হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে বাংলা ফিশ ফার্মিং এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনাদের দোয়াতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, ফিশারির ভিডিও। আমার প্রায় ভিডিওই ফিশারি নিয়ে এই চ্যানেলের। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার ভিডিওর নতুন নোটিফিকেশন পেতে সবার আগে আপনি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ অল অফ ইউ। এবং আপনাদের বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিন। দেখুন বন্ধুরা, জাল দিয়েও মাছ ধরতেছে পানি সেচ করকে, অনেক মাছ। এই পুকুরে আগে মাছ ছাড়া হয়েছিল। দেখুন মাছ কত সুন্দর লাফাচ্ছে এবং সাঁতার কাটতেছে, অনেক মাছ। দেখুন কি সুন্দর লাগতেছে। পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, স্কিপ করে যাবেন না। এই ভিডিওটি ধারণ করা হয়েছে একটি গ্রামের ভিতরে, পুকুরের মধ্যে মাছ চাষ করা হয়েছিল। আর এখন মাছের দাম, তাই মাছগুলো পানি সেচ করে বিক্রি করে দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখুন অনেক মাছ কাদার ভিতরে লাফাচ্ছে। আর বন্ধুরা, আমার চ্যানেলের আই বটনে আরো ভিডিও পাবেন। কি সুন্দর লাগতেছে, দেখুন মাছ ধরতেছে জেলে ভাই। আমার কাছে তো ভালো লাগতেছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগবে জানি না। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই বাংলা ফিশ ফার্মিং এর গ্রুপের ভিডিও ধারণ করার এবং বানানোর সফল হবে। আর আমার চ্যানেলে প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করা হয়। সপ্তাহে 2টি ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনাদের পছন্দসই ভিডিও বানানোর চেষ্টা করি। ভিডিও কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি আমরা প্রতিনিয়ত। আশা করি আপনাদের কাছে সব ভিডিওই ভালো লাগবে এবং আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন, আরও অনেক ভিডিও আছে, দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনারা সকলকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দেখুন মাছ আর মাছ। আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সকলকে থ্যাংক ইউ ভেরি মাচ।